আসসালামু আলাইকুম। বয়া M1 মাইক্রোফোনটি কীভাবে পিসিতে সেট আপ করবেন এটা দেখানোর জন্য বাইর করলাম। তো দেখেন বয়া মাইক্রোফোনটা আমি একটু বাইর করি, মাইক্রোফোনটা আগে দেখাই আপনাদের। এখান থেকে মাইক্রোফোনটা যদি বাইর করি তাহলে দেখতে পারি যে মাইক্রোফোনটা ঠিক এরকম। এই যে জ্যাক 4 পিনের জ্যাকটি, আর মাইক্রোফোনটি দেখেন এটা খোলা যায়, এভাবে খুলেই তাহলে এদিক থেকে এখানে দেখতে পারবেন এই যে এখানে একটা ব্যাটারি লাগার জায়গা আছে, ঠিক আছে। তো বক্সের ভিতরে ব্যাটারি সহ দেওয়া থাকে, ছোট্ট ব্যাটারি। আমি ব্যাটারিটা বের করতেছি। একটা ব্যাটারি দেওয়া থাকে, আমি অতিরিক্ত 2টা ব্যাটারি কিনে নিয়েছি। ব্যাটারিগুলোর দাম খুব কম, মাত্র 10 টাকা, ঠিক আছে। তো এখানে একটা বেল্ট দেখতে পাচ্ছি, এই বেল্টটার কাজ হচ্ছে ব্যাটারিটা খোলার জন্য। যদি আমি বেল্টটা সারা ব্যাটারিটা লাগাই, এই ছোট্ট জায়গা থেকে কিন্তু ব্যাটারিটা আমি অত সহজে খুলতে পারবো না। বেল্টটা ভেতরে দিয়ে যদি ব্যাটারিটা আমি লাগাই দিই তাহলে এই বেল্টটা এই যে লেগে গেছে, যখন এই বেল্টটা আমি আস্তে করে টান দেবো ব্যাটারিটা কিন্তু খুলে আসবে। ব্যাটারিটা খুলে আসছে, এই জন্য এই বেল্টটা দেওয়া হয়েছে এখানে। তো আমি একটু ব্যাটারিটা লাগাই দেখি। ব্যাটারিটা লাগাই দিলাম, তারপর কাভারটা লাগাই দেব। তো এখানে একটা সুইচ আছে, এটা যখন আমরা পিসিতে কানেক্ট করব তখন উপরে লেখা আছে ক্যামেরা। এই দেখেন সুইচটা ক্যামেরার দিকে উপরে উঠাই দিতে হবে যখন আমরা পিসিতে কানেক্ট করব। আর যদি আমরা স্মার্টফোনে কানেক্ট করি অ্যান্ড্রয়েডে, তখন আমরা নিচে নামিয়ে দেবো। আচ্ছা, তো আপাতত আমার রেকর্ড হচ্ছে আমার ফোন থেকেই। আমরা এখন এই বয়া বয়া ফোন থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে কী রকম রেকর্ড সাউন্ড শোনা যায় এটা আমরা একটু টেস্ট করে দেখব। হ্যালো হ্যালো ভিওয়ার, এখন কথা বলতেছি আমি বয়া মাইক্রোফোন থেকে। মাইক্রোফোনটি কথাগুলো কেমন শোনা যাচ্ছে এটা আপনারা ভালো শুনতে পারবেন। তো ফোনে সাধারণত ফোনের জন্য, অ্যান্ড্রয়েড ফোনের জন্য এই মাইক্রোফোনটি হচ্ছে খুবই বেটার মাইক্রোফোন। অল্প দামে, খুব সস্তা দামে যে এত সুন্দর একটা মাইক্রোফোন পাওয়া যায়, এটা আসলে অতুলনীয় একটা মাইক্রোফোন, এটা ভাবতেই পারবেন না। তো এটা আমরা এখন পিসিতে কিভাবে কানেক্ট করতে হবে, এটা পিসিতে কানেক্ট করে আমরা দেখাবো। এই যে একটি পিসির যেটা মাইক্রোফোনের, একটা হচ্ছে সাউন্ড বক্সের, এটা সাউন্ড হেডফোনের জন্য, একটা হচ্ছে মাইক্রোফোনের জন্য। তো হেডফোনেরটাতে যদি আমরা ঢোকাই দিই তাহলে কিন্তু কাজ করবে না, অবশ্যই আমাদের মাইক্রোফোনের যে পোর্ট আছে মাইক্রোফোনের পোর্টে দিতে হবে। হ্যালো ভিউয়ার, এখন কিন্তু আমরা মাইক্রোফোনটি আমাদের পিসির সাথে কানেক্ট করেছি। তো সাউন্ড কেমন শোনা যাচ্ছে এটা আপনারাই বিবেচনা করেন, আপনারাই শুনতে পাচ্ছেন। আর এর আগেও কিন্তু অ্যান্ড্রয়েডের সাথে মাইক্রোফোনটি কানেক্ট করা হয়েছিল, সেই সাউন্ডটি আর এই সাউন্ডের মধ্যে তফাৎ একটু আপনারা খুঁজতে পারবেন, ঠিক আছে। খুঁজলেই বুঝতে পারবেন যে আসলে তফাৎ কোনটাতে ভালো হচ্ছে কোনটাতে খারাপ হচ্ছে। এখন মাইক্রোফোনটি আসলে সেট আপ করবেন কীভাবে সেটা একটু দেখায়। এখানে এই সাউন্ড স্পিকারের যে সাউন্ড আছে, স্পিকার এখানে রাইট ক্লিক করে ওপেন সাউন্ড সেটিংয়ে যাবেন। ওপেন সাউন্ড সেটিং থেকে এখানে সাউন্ড কন্ট্রোল প্যানেলে আসবেন। সাউন্ড কন্ট্রোল প্যানেলে দেখেন একটা উইন্ডো চলে আসবে, উইন্ডোতে রেকর্ডিংয়ে আমার এখানে মাইক্রোফোনটি কানেক্ট হয়েছে, এজন্য দেখেন যে এখানে যখন কথা বলতেছি তখন কিন্তু দাগগুলো ভেসে ভেসে উঠতেছে, যত সাউন্ডটা বেশি হচ্ছে তখন দাগগুলো ভেসে ভেসে উঠতেছে। অনেকেই যখন মাইক্রোফোনটি সেট আপ করবেন তখন আপনাদের মাইক্রোফোনটা এটা এনাবল করা নাও থাকতে পারে, ডিজেবল থাকতে পারে। যদি ডিজেবল থাকে এটা রাইট ক্লিক করে এনাবল লেখা থাকবে এখানে, এই জায়গাটাকে, তাই এনাবলে ক্লিক করলে আমরা এনাবল হয়ে যাবে। যেমন উপরে দেখেন, উপরে এটাতে দেখেন যে এখানে এনাবল হয়ে আছে, এনাবল ক্লিক করলে এনাবল হবে। বাট আমাদের এই জায়গাটাতে যদি এনাবল না থাকে, ডিজেবল হয়ে থাকে, যেমন এরকম দেখেন এখানে ডিজেবল লেখা, তো এটাতেও এরকম ডিজেবল লেখা থাকতে পারে। তো এটা আপনারা ইনেবল করে রাখবেন। ইনেবল করে যদি রাখেন তাহলে মাইক্রোফোনটি কানেক্ট করার সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। তো থ্যাংক ইউ ভিউয়ার, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।